একটু দেখে দিচ্ছি। এই যে লাইনসগুলো দেখতে পাচ্ছিস, এর সাথে কি মেমোরি। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে হবে আনবক্সিংয়ের একটা ভিডিও হবে, তো আজকে হলো সেই আনবক্সিং ভিডিওর দিন। এবারে কি আনবক্সিং, কি বৃত্তান্ত, সেটা তো আমাদের অভিক মাস্টারই বলবে ভাই। ভিডিওতে যে এক্সপেরিমেন্টগুলো হয় তার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট আমাকে কিনতে হতো, এবং এই যে এত কিছু দেখতে পাচ্ছিস এগুলো সব হচ্ছে আমাদের মানে তোদের ভিডিওর জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো লাগবে এগুলো হচ্ছে সেগুলো। এবার এগুলো আনবক্সিং করে দেখা যাবে এর মধ্যে কী কী আছে, এবং সব থেকে বড় জিনিস এগুলো কাজ করে কিনা। আচ্ছা, বাই দ্য ওয়ে অভিকদা অনেকদিন আগেই অর্ডার দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা জাস্ট খুলিনি এগুলোকে, কজ আমরা তোদেরকে দেখাবো বলে এতটা ডেডিকেটেড আমরা, যে আমরা লাইভ আনবক্সিং, লাইভ রিয়াকশন দেবো বলে আমাদের ওপেন করা হয়নি। তো আমরা আজকে বুঝতে পারবো যে এগুলো কাজ অ্যাকচুয়ালি করে কি না। অলসো এগুলো কোন ক্লাসদের, মানে কোন ক্লাসদের জন্য এটা স্পেশালি, কোন কোন ক্লাসের হয়ে যাবে এক্সপেরিমেন্টস এগুলো অল ওভার প্রত্যেকটা ক্লাসের জন্য, 9, 10, 11, 12, even 8, 7 সবার, মানে সবার জন্য আছে। তবে স্পেশালি আছে 11-12 এর জন্য, মানে মেন 10-11-12 এর জন্য মেন ফোকাস আছে। বোর্ডের প্যাটার্নটাই হয়ে গেছে এখন অ্যানালাইটিক কোয়েশ্চেন বেশি, মানে আগে যেরকম ধরে ডিফাইন দিস টার্ম, তো এখন ওই রকম জিনিসটা না মানে এখন হয় না। এখন অ্যানালাইটিক প্রশ্ন বিভিন্ন হয়, মানে আমাদের চারিদিকে ওরা বোর্ডও চাইছে যে চারিদিকের আমাদের যা কিছু ছড়িয়ে আছে বেসিক ওই পার্সপেক্টিভটা ক্লিয়ার থাকুক, বেসটা যেন স্ট্রং হয়। হ্যাঁ, ওইটা শিখে গেছে কি করে ইউটিউব ভিডিওর গিরি করতে হবে। বড় জিনিস থেকে আনবক্সিংটা অভিক স্যার কাটছে, স্পেশালি এটা নিয়ে এসছে ভাই আনবক্সিং করার জন্য। না, এটা আমার নয়, এটা সায়ন্তায়নটা আমি ঝেপে নিয়েছি। থ্যাংক ইউ। চলো দেখো বক্সিং করছে। সাপোর্ট মিন্স দ্য ভোল্ট ওয়াজ, পড়ে নিস ভাই পজ করে। ও ওই দেখুন ছিটছে। ও কি অভিজ্ঞতা, প্লাজমা বল। ড্যাম, প্রথমেই আমরা প্লাজমা বল খুলছি। এই অভিজ্ঞতা। আচ্ছা বাই দ্য ওয়ে এগুলো আমরা ফার্স্ট টাইম খুলছি, ঠিক আছে? না আমি জানি না, অভিজ্ঞতা জানে কেমন দেখতে অফলাইনে। অবশ্য অনলাইনে তো দেখেইছে, কিন্তু অভিজ্ঞতা এখন অফ করে দেখালে এটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটের জিনিস, মানে ইলেকট্রন কিভাবে ফ্লো করছে এবং এখানে ইলেকট্রনটা কিভাবে চার্জিং ডিসচার্জিং হচ্ছে, ইলেকট্রনের কলিশন কিভাবে হচ্ছে, সেটা আমরা এখানে পারফেক্টলি বুঝতে পারি। মানে ইলেকট্রোস্ট্যাটেরই জিনিস এটা, প্লাজমা স্টেটের। তো এখন তো মানে লাইট অফ করে দেখালে এর বিউটিটা তোরা বুঝতে পারবে। ফিজিক্স ইজ নাথিং বাট আ বিউটি। এমনি একটু দেখে দিচ্ছি। ও এখন এরকম লাগে, বন্ধ করো বন্ধ করো। হ্যাঁ বলো বলো। এটা দেখার জন্য এক্সপেরিমেন্ট দেখতে হবে ভাই। এটা যখন এটা ইলেকট্রোস্ট্যাট আমি তোদেরকে পড়াবো, ইউটিউবে দেবো যখন ভিডিওটা, তখন স্টার্টই হবে এটা দিয়ে, যে এই প্লাজমা বলটা কীভাবে ইলেকট্রোস্ট্যাটকে সিগনিফাই করছে এবং ইলেকট্রন কলিশনটা কীভাবে হচ্ছে এর মধ্যে। তো সেখান থেকে আমাদের ইলেকট্রোস্ট্যাটের অরিজিন, সো তার জন্য একটু ওয়েট করতে হবে। সত্যি কথা বলতে গেলে কি, মানে অভিজ্ঞতা যখন আমাকে বলছিল যে এরকম করবো, আমি খুব এক্সাইটেড ছিলাম। মানে জানতাম এক্সপেরিমেন্ট থেকে পড়াশোনাটা খুব আলাদা একটা জিনিস, মানে এত ভালো করে বোঝা হয়, মনেই হয় না যে বোঝাচ্ছে বা বোঝানো হচ্ছে বা কিছু, মনে হচ্ছে আমার মজা আসছে। তো আমি ভেবেছিলাম এরকম। এবার যখন এইগুলো আজকে এসছে আর আমরা প্রথম এটা ট্রাই করলাম, মানে লাইট অফ করে যখন দেখলাম না, তোদের তো লাইট অন করে দেখানো হলো, এরকম লাগছিল, মানে আই ওয়াজ জাস্ট ব্লোন হবে। এটা কি হয়ে গেল, মানে যা সব ভিডিওস আসতে চলেছে এবং অফলাইনে যেইভাবে বোঝানো হবে, মানে যারা এখন ভিডিওটা দেখছিস, যারা পড়বে আর আপকামিং ব্যাচেস, তোদের ধারণা নেই। আমি 11-12 আমার সায়েন্স ছিল, আমি নিজে বলছি কিচ্ছু বানিয়ে না, মানে তোদের যা বেনিফিট হবে আর তোদের যা ভালো হবে তোদের কোনো আইডিয়া নেই। ওই ভাই আমার এইটা দেখে এরকম লাগছে, বাকিগুলো দেখে সবে ফার্স্ট এটা। এবার তো আছে পরপর। আচ্ছা, এইগুলো হচ্ছে আমাদের মিরর, কনভেক্স মিরর, কনকেভ মিরর। এগুলো একটা দেখিয়ে দাও, মানে এটা তো স্কুল টুল সব জায়গায় আছে। এটা আমার আগে ছিল। এবারে এই যে জয়চিত্র বসে আছে, এদের ব্যাস থেকে শুরু করে পরপর ভাঙতে হ্যাঁ, তারপর আস্তে আস্তে ভাঙতে থেকেছে। তো আমার তো কোনো জিনিসে আস্ত রাখেনি এরা, খাট থেকে শুরু করে ইনস্ট্রুমেন্ট সবই ভেঙেছে, তো সেই জন্য আর একটা নতুন সেট আপ কেনা। তো এটাই এটা তো সবাই দেখেছে, একটা হলো ভাই, হলো। আর অলরেডি তো প্রিজম তোরা দেখেই নিয়েছিস ভিডিওতে, যদি না দেখে থাকে তাহলে তো গিয়ে দেখে এসো। আর এটা হচ্ছে যে ম্যাগনেটটা থাকে, হ্যাঁ 12টা বেজে যায়, কারণ এটা হচ্ছে তোরা নর্মাল যে ম্যাগনেট দেখিস এটাকে দেখতে সাধারণ, উপরে তুলে দেখিয়ে দাও।
এটা হচ্ছে প্রচণ্ড স্ট্রং পাওয়ারফুল ম্যাগনেট, মানে যেটা নর্মালি আমরা দেখি এটা ওই নর্মাল ম্যাগনেট না, এটা প্রচণ্ড পাওয়ারফুল ম্যাগনেট। এবং এটা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের একটা চ্যাপ্টার আমি পড়াবো, সে কারণে আমি নিয়ে এসেছি। এবার সেখানে কোথায় কাজে লাগাবো সেটা তো আমি ভিডিওতে বলবো। আর একটা স্মল ম্যাগনেট, ওই বলে না ছোটা প্যাকেট বড়া ধামাকা, তো এটা হচ্ছে না ওই রকম, এটাকে বলা হয় সিলভার ম্যাগনেট। এটা হচ্ছে ম্যাগনেটিক ম্যাটেরিয়ালের কাছে একদম কট করে লেগে যায়, বাবা বের করতেও কত টাফ। এটা হচ্ছে সিলভার ম্যাগনেট। এবার এটার একটা এক্সপেরিমেন্ট আছে সিলভার ম্যাগনেটের, এটা হচ্ছে ম্যাগনেটিক প্রপার্টিজ অফ ম্যাটারে আমরা করব। তো তখন আমি দেখাবো যে এটা কীভাবে কাজ করে, এবং এটা দিয়ে আমি এমন কিছু করে দেখাবো যেটা তোরা ভাবতে পারিস না যে ম্যাগনেটিক ম্যাটেরিয়ালেরও আছে। সো ওয়েট করতে হবে, হ্যাঁ ওয়েট করতে হবে, চমকটা তখনকার জন্যই থাক। ও রেডিয়াম আছে, সাবধানে। তুমি তো দেখছি স্টুডেন্টরা যত এক্সাইটেড তার থেকে বেশি তুমি বোধহয় এক্সাইটেড। প্রচন্ড। চলো এটা হচ্ছে লেজার বক্সটা। আচ্ছা এটা ফাটাবো তো ওই ভিডিওটার পর। এটা হচ্ছে সে কারা এটা করিস একটু বলিস তো ভাই, আমাদের বাড়িতে কোনো ভালো লাগে মাথা একদম কোনো কষ্ট হলে রাগ হলে না, আমার ভাই রাগ হলে জানিস তুই কি করি আমি, কাট এডিটর কাট। আচ্ছা এটা হচ্ছে তার ওই এটা, মানে দেখে বাইরে থেকে দেখে হর্স ম্যাগনেট মনে হচ্ছে। না হর্স ম্যাগনেট না, ওই এটা কি অভিজ্ঞতা তোমার কি মনে হচ্ছে? ম্যাগনেট, বার ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, এটা সব কিছু টার্মিনালও দেওয়া আছে এটাই, মানে বোঝানোর জন্য কোনটা কোন পোল। আচ্ছা এটা এখন আর ইয়ে করে ভিভিডলি দেখাবো না, ওটা তাহলে মজা আছে। আমি তো হাতটা দিয়ে দেখি, এইটা হচ্ছে ব্যাপারটা। এবার তোরা বাকিটা দেখার জন্য তোদেরকে দেখতে হবে, তাই তো অভিক স্যার? হ্যাঁ একদমই, হালকা একটু স্নিপেট দিয়ে দিলাম, তাহলে কেউ বলতে না পারে অভিক স্যার তুমি তো কিছু শেয়ারই করো না। না দেখালে আবার অভিমান করবে ওরা যে তোর দাদা এখন একা একা কিনে নিচ্ছে, দেখাচ্ছে না। হ্যাঁ অভিমান করলে আমি আছি না রাগ ভাঙানোর জন্য। না কি করে ভাঙাবে, অনেক হয়ে আছে জানা কি। আচ্ছা এটা হচ্ছে তোর ড্রাই আইস, এটা দিয়ে কিছু এবার তোদের মানে প্রশ্ন হতে পারে ড্রাই আইসটা দাদা আইসের মতোই হয়, কিন্তু এটা তো একটা নর্মাল কি একটা পেপারের মতো লাগছে। হ্যাঁ তো এটার জন্য তো দেখতে হবে এক্সপেরিমেন্টগুলো, তো এখন নয়, যখন এক্সপেরিমেন্টগুলো। আরেকটা আমরা খুলেছিলাম যেটা এখনো দেখানো হয়নি। ওইটার মধ্যে কি আছে অভিজ্ঞতা? ওটার মধ্যে ওই ব্যাটারি, ক্যাপাসিটার, রেজিস্ট্যান্স এগুলো আছে, মানে ওটা এক্সপেরিমেন্টে। ওটা যখন আমি সার্কিটগুলো তৈরি করব তোদের চোখের সামনে, তখন তোদেরকে সামনে দেখাবো। বাল্ব আছে, ছোট ছোট বাল্বগুলো আছে, কাঁচের জিনিস তো আর বের করলাম না, ওই কাগজের টুকরোর মধ্যে আছে, তো সেগুলো তোরা দেখতে পাবি। এইটা একটা এর মধ্যে, এটা বোধহয় এটা হচ্ছে তোর হর্সো ম্যাগনেট। আচ্ছা হর্সো ম্যাগনেট, আরে লাভলি। এটা আমরা সাধারণত টম অ্যান্ড জেরিতে দেখে এসেছি, হ্যাঁ অনেক দেখেছি। এটা রিয়েল লাইফে আমিও প্রথমবারই দেখছি। দেখি এটা হচ্ছে হর্সো ম্যাগনেট। আরে ভারী হয় না খুব? মোটামুটি এটা ম্যাগনেটের জন্য অনেকটাই ভারী হয়। 400-500 গ্রাম হবে, 600 গ্রাম হবে। তুই এটা বলছিস, তুই এটা হাত দে। ওটা তো ধরিও নি আমি। দেখ জিম করবো এটা দিয়ে। আর এটার মধ্যে কিন্তু দুটো বাই যাবে, এটা একটা না, কিন্তু তুই ধরেই বুঝতে পারছিস এটা কতটা পাওয়ারফুল। হ্যাঁ এটার মধ্যে। আচ্ছা এটা ব্যাটারিটা না এটা ব্যাটারি পুরো, হ্যাঁ ব্যাটারি উইথ প্লাগ। হ্যাঁ আচ্ছা মানে কারেন্টটা পাস হবে এটা থেকে। এখানে দুটো এলইডি আছে, আর এলইডি আর ওই স্পার্কিং এর মেটালিক স্ট্রিংটা। এই যে তোরা দেখে নে এখান থেকে। ব্ল্যাক বক্স, দিস ইজ দ্য ব্ল্যাক বক্স। আচ্ছা সব কি অ্যামাজন থেকে অনলাইন অর্ডার করা তো? যদি কেউ নিতে চায় তো ডেসক্রিপশনে আমরা লিংক দিয়ে দেবো সব। হ্যাঁ লিংক দিয়ে দেবো, কিন্তু সবাই পাবে না এটা। কেন মানে এটার কিছু পেটেন্টের দরকার হয়। ও সবাই পাবে না। পিএইচডি স্টুডেন্ট, প্রফেসর যারা থাকে, বা ফিজিক্স নিয়ে যারা অনেক দূরে গিয়েছে, তো তাদের পক্ষে। এবার হচ্ছে এটা হচ্ছে টেসলা কয়েল আমাদের। আমি এটা অলরেডি সেট করে একবার চেক করছিলাম যে ঠিকঠাক যায় কিনা। ঠিকই আছে। হাত দেবো এখন তো দেওয়া উচিত না, বিকজ ইলেকট্রিসিটি এখনো তো ফ্লো করবে। এটা কি অভিক স্যার? এর মধ্যে কিছু একটা রয়েছে, সে আমিও জানি না। মানে ম্যাগনেটিক ফিল্ড যেভাবে পাস হয় তোরা দেখেছিস ছবিতে, সেটাই আমরা এটা ম্যাগনেটিক ফিল্ডটা খুব ভালোভাবে বোঝা যাবে না? এটা খুব ভালোভাবে। কেমন ওইটা আয়রনের মতো? এইটা হলো
অভিজ্ঞতা এখন এই আয়রনের এই ডাস্টটা ফেললো, ঠিক আছে? এইটা কিন্তু তোরা যদি বাড়িতে গিয়ে যে কোনো ম্যাগনেট দিয়ে তুই যদি হলুদ বালিতে আর কি, সাদা বালিতেও হবে, হ্যাঁ প্রত্যেকটা বালিতেই হবে, তুই গিয়ে যদি ঘষিস তোরা এই ডাস্টটা পাবি। এতটা রিফাইন্ড ডাস্ট পাবি না, কিন্তু ভালো সংখ্যায় পাবি, তাই কি না? হ্যাঁ এনা অভিজ্ঞতা ম্যাগনেটটা এবার দেখ, যখন অভিজ্ঞতা ম্যাগনেটটা নিয়ে যাবে, দেখতে পাচ্ছিস তোরা? এই দেখ, এই যে লাইন্সগুলো দেখা, এটা এটা সাদা কাগজের উপর করলে তোরা বেটার বুঝতে পারবি। এই যে লাইন্সগুলো দেখতে পাচ্ছিস, পর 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 এরকম সার্কেল সার্কেল তৈরি হচ্ছে। এই যে সার্কেলগুলো বুঝতে পারছিস, অ্যারো ব্রাঞ্চ টাইপের। এই সাইড ফাইড দিয়ে আরো ভালো করে। এটা অ্যাকচুয়ালি আমরা মানে সাদা কাগজের উপর করলে আরো বেশি বোঝা। হ্যাঁ, এবার লাস্ট বাট নট দ্য লিস্ট, আরো আমরা এক্সপেরিমেন্টের অনেক কিছু আনবো। আগে এগুলো তোদের শিখিয়ে দিই ভালো মতো করে, তারপর না হয় দেখা যাবে। আচ্ছা এটাও, হ্যাঁ এটাও আমি তোদের বের করে দেখাচ্ছি না, এটাও রেডিয়ামের আছে, সেনসিটিভ ইস্যু, এটা একটা মানে কিছু একটা আছে এক্সপেরিমেন্ট এখন। হ্যাঁ এক্সপেরিমেন্ট। তো আজকের মতো ভিডিও ডান কি? হ্যাঁ আজকের মতো ভিডিও ডান, আনবক্সিং ডান। হ্যাঁ, তো এগুলোর এক্সপেরিমেন্টগুলো কোথায় দেখতে পাবে তারা? ইউটিউবে, ইনস্টাগ্রাম। ইউটিউবে তো আগে, ইউটিউবে আগে আসবে একদম ভালো প্রপার ডিটেইল ভিডিও করো, আর আমরা এগুলোর রিলস ইনস্টাগ্রামে পোস্ট করব। দিশারি ফিজিক্স একাডেমির ইউটিউব চ্যানেলে এর প্রত্যেকটা ভিডিও, এগুলো সব করা ভিডিও আসবে, তোদের জন্য রিলস আসবে, কি আসবে না সেটা তোরা জিজ্ঞাসা কর। হ্যাঁ চলো, থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য। এটা ছিল আমাদের আনবক্সিং, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, গুড নাইট। হ্যাঁ কি বলছো? বলো গুড নাইট। গুড নাইট।